আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো এটা হলো বাংলাদেশ রেলওয়ের বিজ্ঞপ্তি। তো প্রকাশ হয়েছে ১৬ জানুয়ারি ২০২২। পুরো বিজ্ঞপ্তিটি আমি আপনাদের পড়ে শোনাবো। তো প্রথম থেকে শুরু করছি। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। প্রথমে আছে পদের নাম ও বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। তো পদের নাম হলো সহকারী লোকোমোটিভ মাস্টার, গ্রেড ২। স্কেল বেতনের স্কেল হলো ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। তো পদের সংখ্যা ৩টি, ২৮০টি। পদের সংখ্যা হলো ৩, ২৮০টি। তো ৪ নম্বর, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনুন্নত এইচএসসি বিজ্ঞান বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটার সকল জেলার প্রার্থীও আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ করতে হলে আপনাদের নিচে যে শর্তগুলো দেওয়া আছে এগুলো আপনাদের অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীর বয়স 15/১/২০২২ খ্রিস্টাব্দে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। প্রার্থীর বয়স 15/১/২০২২ খ্রিস্টাবর্ষে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যার পুত্র, কন্যাদের ক্ষেত্রে ৩০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি আপনি বয়স প্রমাণ করতে না পারেন ১৮ থেকে ৩০ বছরের মধ্যে, তাহলে কিন্তু আপনি গ্রহণযোগ্য হবেন না, আপনার আবেদনটি বাতিল বলে ঘোষণা করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্ত প্রতিষ্ঠানে চাকরিতে আছেন তারা অবশ্যই তাদের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণের সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এখানে কিন্তু আপনারা যে আগে যে প্রতিষ্ঠানে চাকরি করবেন ওইখানের ছাড়পত্রের মূল কপি আপনাদের অবশ্যই জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। গ নম্বর, মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলায় স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়ের
মূল কপি এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধার কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর কন্যার মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা অথবা পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি সহ সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষে প্রদত্ত সনদ প্রমাণপত্রের মূল কপি জমা দিতে হবে। প্রার্থীর কোনো রেলওয়ে কর্মচারীর পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে অনুন্নত 20 বছর চাকরি সম্পূর্ণ হয়েছে এরূপ কর্মকর্তা বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারীর সন্তান ও বিধবা স্ত্রী বোঝাবে হলে আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত সম্পর্ক উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত ও বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষরসহ প্রত্যয়নপত্র এবং পুষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। 6 নম্বর, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA/DA প্রদান করতে হবে না। পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষার অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীরা br.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 30 জানুয়ারি 2022 সকাল 10টা। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 6 মার্চ 2022 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনের প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 x প্রস্থ 300 পিক্সেলে স্বাক্ষর দৈর্ঘ্য 300 x প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 KB ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 KB হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনের সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। গ নম্বর, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় 1 কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান: অনলাইনে আবেদনপত্রে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেন্ট কপি প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক, প্রিপেড মোবাইল
নম্বরের মাধ্যমে 2টি SMS করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য, অনলাইনে এ আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। নিম্ন বর্ণিত পদ্ধতিতে SMS করতে হবে। আপনাদের যে পদ্ধতিতে SMS করতে হবে, প্রথম SMS বার স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16322 নম্বরে। এক্সাম্পল, বার ABCDEF and send to 16322 ABCDEF এর স্থলে ইউজার আইডি নম্বর বসাতে হবে। রিপ্লে অ্যাপ্লিকেশন নাম টিকে 56 উইল বি চার্জড অ্যাজ অ্যাপ্লিকেশন ফি। ইউর পিন ইন ইজ 123456। দ্বিতীয় SMS টু পে ফি বার স্পেস ইয়েস স্পেস পিন লিখে সেন্ড করতে হবে 16322 নম্বরে। এক্সাম্পল, বার ইয়েস 123456 and send to 16342 12345 এর স্থলে পিন নম্বর বসাতে হবে। রিপ্লে কনগ্রাচুলেশনস অ্যাপ্লিকেশনস নেম পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি ফর অ্যাপ্লিকেশন ফর ফার্স্ট পোস্ট XXX user ID is ABCDEF and password XXXXX। 6 নম্বর, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bar.teletalk.com বিডি এবং পরীক্ষার প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নাম্বারটি সর্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক পিন সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখে পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময়ে অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি, পাসওয়ার্ড, সিরিয়াল এবং পিন পুনরুদ্ধার করতে পারবেন। ইউজার আইডি জানা থাকলে বার স্পেস হেল্প স্পেস ইউজার আইডি অ্যান্ড সেন্ড টু 16322। এক্সাম্পল, বার হেল্প ইউজার আইডি ABCD অ্যান্ড সেন্ড 16322 ABCD এর স্থলে ইউজার আইডি নাম্বার বসাতে হবে। পিন নাম্বার জানা থাকলে বার স্পেস হেল্প স্পেস পিন নং অ্যান্ড সেন্ড টু 16322। এক্সাম্পল, বার হেল্প পিন 12345678 অ্যান্ড সেন্ড টু 16322 12345678 এর স্থলে পিন নাম্বার বসাতে হবে। অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নাম্বার থেকে 121 নাম্বার অথবা বাস query@teletalk.com বিডি ইমেইলে যোগাযোগ করা যাবে। মেইলের সাবজেক্ট ও অর্গানাইজেশন নেম, বার পোস্ট নেম, XXX অ্যাপ্লিকেশন ইউজার আইডি, কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। অনলাইন আবেদন এবং টাকা জমার কাজটি নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করা প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময়ের 6 মার্চ 2022 বিকাল 5টা। জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন পূরণ ও আবেদনটি জমা করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। bdgovernmentjob.net